চলেন। এখন আলুতিলার রিছাং ঝর্ণাতে আছি। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু কম। এখন দেখুন আপনারা দেখতে পাচ্ছেন পানি খুব কম, অনেক মানুষ, তারপরও অনেক মানুষ আছে দেখুন। সমস্ত ছেলেরা ওই যে সব জায়গায় পানি। পানি নাই ঝর্ণাতে, অল্প পানি, তারপর মানুষ আছে, অনেক মানুষ, ভিড় দেখুন। আর এটা হচ্ছে খাগড়াছড়ি আলুতিলা রিছাং ঝর্ণা। দেখুন আপনারা, আমি আজকে রিছাং ঝর্ণাতে আছি, কিন্তু পানি নাই, পানি কম।